হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কয়েকটি এয়ার পিস্তল নিয়ে হাজির হয়েছি। র্যাম্বো 3 আরও কয়েকটি মডেল রয়েছে, সবগুলো একটি একটি করে দেখাবো এবং দাম বলবো। এটা হচ্ছে র্যাম্বো 3, 16,500 টাকা। আর অনেকেই আপনারা এয়ার পিস্তল অ্যাডভান্স করতে চান না, যেগুলো আনা একটু কষ্টকর। কিন্তু অ্যাডভান্স না করলে আমরা কেন অ্যাডভান্স দিব, এটা হচ্ছে বিষয় এই প্রোডাক্টগুলো। সেক্ষেত্রে আপনারা এই কথাটা বলতে পারেন যারা হচ্ছে দোকান নাই তাদেরকে, আর আপনারা এসে আমাদের দোকানে এসে নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে না এবং কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না। আর কিছু লোক আমার পিছনে লাগেছেন, তারা উল্টোপাল্টা মিথ্যে কমেন্ট করতেছে, সেগুলো আপনারা যাচাই বাছাই করে নেবেন। যাই হোক, যদি দেখায় র্যাম্বো 3 16,500 টাকা। আর হচ্ছে এর বাহিরেও অনেকগুলো মডেল রয়েছে, MP60, হিমেন, তারপর হচ্ছে সবগুলো দেখাবো। দাম পড়ব পাওয়ার টয় এয়ার পিস্তল, এটা হচ্ছে পাওয়ার। এটা যদি দেখাই, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে এটাও নিতে পারবেন। 16,000 টাকা দাম এটার। এগুলো হচ্ছে স্পিন সিস্টেম এটার ভিতরে। এগুলো হচ্ছে টার্গেট প্র্যাকটিস শুটিংয়ের জন্য অনেকে নিয়ে থাকেন, অথবা শখ করে নিয়ে কিনে রাখেন। তো যদি লোড করে দেখায়, আপনার যে কোনো মডেল আপনার পছন্দ হলে নিতে পারবেন এবং কুরিয়ারও নিতে পারবেন। আর এই টাইপের 9mm টাইপের যেগুলো হয় এয়ার পিস্তল শুটিং প্র্যাকটিসের জন্য, ওগুলো প্রচুর দাম। এটা হচ্ছে 15,000 স্পিরিস, হক স্পিরিস। তারপর ডেঞ্জার রয়েছে 16,000 টাকা। তারপর হিমেন রয়েছে 19,000 টাকা, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। জোরো রয়েছে 16,000 টাকা। তারপরে হচ্ছে এটা হচ্ছে র্যাম্বো 3 প্রথম দেখিয়েছিলাম এটা। তারপর হচ্ছে ডেঞ্জার 16,000 টাকা। এটা হচ্ছে পাওয়ার এয়ার পিস্তল, প্রথম দিকে দেখিয়েছি আপনাদের, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল। রাইনো রয়েছে, রাইনো নিতে পারবেন 16,000 টাকা করে। আর হচ্ছে MP60 25,000 টাকা। আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে শুধু SMS দিবেন, কল দিবেন না। এবং 9mm টাইপের স্টার RX CO2 এগুলো অর্ডার দিলে আমরা এনে দিব। এগুলো হচ্ছে 80,000 টাকা, যেটা কেনাই পরে 70-75,000 টাকা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার